স্ক্রিনের উপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির যে গেজেটটা রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিলেকশন অফ ক্যান্ডিডেটস অ্যান্ড প্রিপারেশন অফ প্যানেল ফর দ্য পোস্ট অফ ক্লার্ক। ঠিক আছে, তো এখানে যেহেতু ওএমআর টেস্টের পরীক্ষাটা হয়ে গেল, তো তারপর থেকে আমরা বাকিটা বোঝার চেষ্টা করব কিভাবে প্যানেলটা ফাইনালে হবে, অর্থাৎ পরবর্তী পদক্ষেপগুলো কি রয়েছে। আফটার ইভ্যালুয়েশন অফ দ্য ওএমআর শিটস of the written examination, the Central Commission shall, in cooperation with the regional commissions, prepare a category-wise list of the candidates qualified for interview on the basis of the preliminary merit score. প্রিলিমিনারি মেরিট স্কোর মানে এই যে ওএমআর বেসড যে টেস্টটা হয়ে গেল আউট অফ 60, তার মধ্যে কার কত স্কোর হচ্ছে সেই মোতাবেক কিন্তু তারা হচ্ছে এগ্রিগেটটা বের করতে বলেছে। তার সাথে কি বলেছে, দ্যাট ইজ দ্য এগ্রিগেট অফ মার্কস অবটেন বাই দেম ইন দ্য রিটেন এক্সামিনেশন, এই যে ওএমআর সেটার যে পরীক্ষাটা হলো সেটাতে, কমা সিমিলার এক্সপিরিয়েন্স প্লাস এক্সপিরিয়েন্সের যে 5 নম্বরটা সেটা, অ্যান্ড ইভ্যালুয়েশন অফ একাডেমিক স্কোর মানে 10, অর্থাৎ আউট অফ 75 কিন্তু কাট অফটা বেরোবে। ঠিক আছে, টেকেন টুগেদার অ্যাজ পার দ্য প্রভিশনস অফ পার্ট বি অফ শিডিউল নাম্বার 2। আমরা এটা গতকালকের ক্লাসে আলোচনা করেছি। এবার এখানে বলেছে, প্রোভাইডেড দ্যাট দ্য নাম্বার অফ কোয়ালিফাইড ক্যান্ডিডেটস টু বি কল্ড ফর ইন্টারভিউ শ্যাল নট এক্সিডেড 2 times দ্য নাম্বার অফ ফাইনাল ভ্যাকেন্সিস পাবলিশড ফর ইচ ক্যাটেগরি। দেখো এখানে 2900 মতন, এক্স্যাক্ট নাম্বারটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, 2900 মতন ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ সিতে, তাই তো। এইবার মনে করো যে আমি যদি ইউআর মেল ধরি, ইউআর মেল যদি মনে করো তার মধ্যে 800 মতো থাকে, কথা বলছি 800 মতো থাকে, তাহলে 1600 জনকে ডাকা হবে। কিসের জন্য? ইন্টারভিউ এবং টাইপিংয়ের জন্য। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার বললো শ্যাল নট এক্সিডেড, মানে 2 times the number of final vacancies published for each category at the time of declaration of the result। ঠিক আছে, সেই সময় যখন রেজাল্টের সময় যখন বের করবে, ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করে যখন দেবে, তখন কিন্তু মনে রাখতে হবে যে পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে তার ডবল জনকে ডাকা হবে, অর্থাৎ একটা পোস্টের জন্য 2 জনকে ডাকা হবে, সেটা অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ। আচ্ছা, দ্য মার্কস অবটেইনড বাই দ্য লাস্ট ক্যান্ডিডেট টু বি কল্ড ফর ইন্টারভিউ ইন অর্ডার অফ মেরিট শ্যাল বি রেফার্ড টু অ্যাজ দ্য কাট অফ, সেটাকে কাট অফ হিসেবে ধরা হবে। সেটা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ আলাদা হবে কিন্তু। ঠিক আছে, আচ্ছা নেক্সট কি বলেছে, যে মার্কস ফর দ্যাট ক্যাটাগরি অ্যান্ড অ্যাটেইনিং দ্য কাট অফ মার্কস ফর আ ক্যাটাগরি ইজ ম্যান্ডেটরি ফর বিং মেরিট লিস্টেড ফর দ্যাট ক্যাটাগরি। অর্থাৎ ওই লিস্টে যেই লিস্টের জন্য অ্যাপ্লাই করেছে বা যেই ক্যাটাগরি অনুযায়ী, যে কেউ যদি ওবিসি, কেউ এসসি, কেউ এসটি, কেউ ইডাব্লিউএস হলো, কেউ মেল, কেউ ফিমেল হলো, ঠিক আছে, সেই ওয়াইজ কিন্তু ক্যাটাগরিটা বেরোবে, সেইভাবে ভ্যাকেন্সিটা বেরোবে এবং তাকে সেই ক্যাটাগরির কাট অফে ক্লিয়ার করতে হবে। অর্থাৎ কেউ ইউআর হয়ে মনে করো সে 65 পেয়েছে বা সে হয়তো 63 পেয়েছে, বাট কাট অফ গেছে 67 বা 68, ঠিক আছে, তাহলে তার কিন্তু সেটা হবে না। কিন্তু ইডাব্লিউএসে দেখা গেলো আবার কাট অফটা কম চলে আসছে, ইডাব্লিউএসে দেখা গেলো কাট অফটা চলে আসছে 35, তাহলে কিন্তু সে বলতে পারবে না যে আমি নাম্বার এখানে পেয়েছি কিন্তু আমি এটা ইডাব্লিউএসদের জন্য কিন্তু আমি কিন্তু এটা পেলাম না, এটা কিন্তু সে বলতে পারবে না। Provided further that if the preliminary merit score of the last candidate qualified for interview be same for more than one candidate, all such candidates obtaining same marks shall be called for interview। অর্থাৎ এমন নাই যে শুধুমাত্র 800 জনের জন্য 16 জনকে ডাকা হবে, লাস্ট নাম্বারটা অর্থাৎ যে ক্যাটাগরি ওয়াইজ যেই ক্যান্ডিডেটটা ওই লাস্ট মার্কসটা পেয়েছে অর্থাৎ কোয়ালিফাই করার জন্য, সেই মার্কস যদি একাধিক জন পায় তাহলে প্রত্যেককেই কিন্তু ডাকা হবে। এবার কি বলেছে, দ্য ক্যান্ডিডেটস ক্যান অবটেন ইনফরমেশন অ্যাবাউট ইন্টারভিউ ফ্রম দ্য ওয়েবসাইট। এটা তো আমরা জানি। খুব গুরুত্বের সঙ্গে এই বিষয়টা দেখার চেষ্টা করবে, কাট অফের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। দ্য সেন্ট্রাল কমিশন শ্যাল অন দ্য বেসিস অফ মার্কস অবটেন ইন দ্য প্রিলিমিনারি মেরিট স্কোর অ্যান্ড মার্কস অবটেন ইন দ্য ইন্টারভিউ all added together and with assistance of the regional commission prepare and publish with full breakup score up strictly in order merit কি আর রিজন ওয়াইজ প্যানেল অফ ক্যান্ডিডেটস, খুবই ইম্পর্টেন্ট পার্ট এটা। অর্থাৎ আমরা যখনই এই ক্যাটাগরি নিয়ে আমরা যখনই কথা বলছি, আমরা যখনই কাট অফ নিয়ে কথা বলছি, সেখানে কিন্তু বুঝতে হবে রিজনাল ওয়াইজ কিন্তু বেরোবে। অর্থাৎ নর্দার্ন রিজন আলাদা, সাউদার্ন রিজন আলাদা, কাট অফ কিন্তু রিজনাল ওয়াইজ বা রিজন ওয়াইজ আলাদা বেরোবে। Formed in terms of the provision B part schedule 2 found fit for recommendation, and each such panel shall include names equal to number of vacancies referred to in sub rule 2 rule number 8। অর্থাৎ এখানে একটা জিনিস বুঝতে হবে যে কোন রিজনে কত ভ্যাকেন্সি রয়েছে
ঠিক আছে, এবার সেটা ফ্রেশারদের জন্য কত রয়েছে এবং সেখানে মেল ইউআর, ফিমেল ইউআর, ওবিসি, এসসি, এসটি, ইডাব্লিউএস, পিএইচ কত রয়েছে সেই মোতাবেক কিন্তু এখানে কাট অফটা যাবে, এটা মাথায় রাখবে। ঠিক আছে, কাট অফটা কিন্তু সেই হিসাবে রিজন ওয়াইজ কিন্তু হাই যাবে। ঠিক আছে, হাই যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে গ্রুপ সির যেহেতু এরকম সিস্টেমটা রয়েছে। এ ওয়েটিং লিস্ট কম্প্রাইজিং দ্য ক্যান্ডিডেটস নট ইন দ্য প্যানেল বাট ইন দ্য মেরিট লিস্ট প্রিপেয়ার অ্যাজ পার দিস সাব রুল, অর্থাৎ একটা অবশ্যই কিন্তু একটা ওয়েটিং লিস্টও কিন্তু করা হবে, বাট সেটা কিন্তু মেরিট লিস্টের মধ্যে থাকবে, সেটা আলাদা করে থাকবে। আচ্ছা, আবার কি বলেছে, ইফ মোর দ্যান ওয়ান ক্যান্ডিডেট অবটেইন দ্য সেম এগ্রিগেট মার্কস, মানে ফাইনাল মেরিট লিস্টে যদি একই সেম নাম্বার পায়, তাহলে যেই ক্যান্ডিডেটটার হায়ার একাডেমিক স্কোর রয়েছে, অর্থাৎ মাধ্যমিকে যে তাদের দুজনের মধ্যে, মনে করো এ আর বি, এরা দুইজন সেম মার্কস পেয়েছে ফাইনালি, ঠিক আছে, ইন্টারভিউ দেওয়ার পরেও, কিন্তু দেখা গেল বি এর মাধ্যমিকের স্কোর বেশি রয়েছে এর চেয়ে, তাহলে বি কিন্তু চাকরিটা পেয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা নেক্সট বলেছে কি, প্রোভাইডেড ফার্দার দ্যাট ইনক্লুশন ইন দ্য ওয়েটিং লিস্ট ডাজ নট কনফার এনি রাইট টু দ্য ক্যান্ডিডেট ফর বিং রিকমেন্ডেড অর অ্যাপয়েন্টেড। ওয়েটিং লিস্টে আছে মানে যে সে অ্যাপয়েন্টমেন্ট পাবে তা নয়, পরবর্তীতে যদি যারা লিস্টের তারা যদি চাকরিটা গ্রহণ না করে, তাহলে সেই র্যাঙ্ক অনুযায়ী তারা কিন্তু এক এক করে সুযোগ পেতে থাকবে, যেরকম হয়। দ্য সেন্ট্রাল কমিশন শ্যাল পাবলিশ সাচ প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট অফ দ্য ক্যান্ডিডেটস ইন দ্য কমিশনস ওয়েবসাইট। The panel and waiting list shall also be displayed in the notice board of the respective regional commissions. ঠিক আছে, আর এখানে যেহেতু বলেছে এটা হচ্ছে রিজন ওয়াইজ বেরোচ্ছে, এটা যেহেতু স্টেট ওয়াইজ বেরোচ্ছে না, এটা যেহেতু আরএলএসটির মতো রিজন ওয়াইজ বেরোচ্ছে ভ্যাকেন্সি, সেই জন্য এখানে কিন্তু বলা খুব মুশকিল যে কোন রিজনে কত কাট অফ যাবে। বাট একটা বিষয় আমরা ধরে রাখতে পারি, যারা ইউআর রয়েছে এবং গতকালকের কোয়েশ্চেনের প্যাটার্ন অনুযায়ী যারা মোটামুটি 55+, যারা 55+ পেয়েছো, তারা কিন্তু মোটামুটি একটা আশা রাখতেই পারো, কারণ কোয়েশ্চেন যারা বলছে সহজ হয়েছে, হ্যাঁ সহজ হয়েছে, অবশ্যই সহজ হয়েছে, বাট এত সহজ হয়নি যে 60-60 সবাই পাবে, তা কিন্তু নয়। কিন্তু ক্যাটেগরি ওয়াইজ, জোন ওয়াইজ কীরকম ভ্যাকেন্সি আসবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এবার বলা যাচ্ছে না বলতে সেখানে কেমন কাটা আসবে সেটা বলা যাচ্ছে না, বাট যারা ইউআর 55+ পেয়েছো তারা অবশ্যই কিন্তু মানে মেন্টালি একটা প্রিপারেশন নিতে পারো যে পরবর্তী পদক্ষেপের জন্য তোমরা টাইপিংটা রেডি করতে পারো নিজেদের। এবং তার পাশাপাশি যারা অন্যান্য ক্যাটেগরি রয়েছে ওই 50, 51, 52 এইরকম নাম্বার যারা যারা পেয়ে রেখেছো, তারা মনে রাখতে পারো যে এটা ভালো নম্বর, এটা ভালো মার্কস। ঠিক আছে, ক্যাটেগরি ওয়াইজ, জোন ওয়াইজ যেহেতু আলাদা আলাদা কাট অফটা বেরোতে আসছে বা বেরোতে চলেছে, সেই কারণে মোটামুটি 55, 56 নাম্বারটাকে তোমরা কিন্তু একটা ভালো নম্বর হিসেবে ধরেই কিন্তু এগোতে পারো। ঠিক আছে, বাকিটা তো সময় বলবে কি হচ্ছে, কি কাট অফ যাচ্ছে, বাট মেন্টালিভাবে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। আর আশা করি এই বিষয়টা বুঝতে অসুবিধা হয়নি। এবং প্রত্যেকের কিন্তু গ্রুপ ডি পরীক্ষাটা রয়েছে আগে, গ্রুপ ডি পরীক্ষাটা ভালো করে ফোকাস করবে, ওটা হয়ে গেলে তারপর তোমরা কিন্তু এইভাবে নিজেদেরকে তৈরি করতে পারো। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। ঠিক আছে, থ্যাংক ইউ ভেরি মাচ।